নমস্কার বন্ধুরা, আমি সঞ্চারী আর আমার চ্যানেল সঞ্চারীজ মানচিজির তরফ থেকে তোমাদের সকলকে জানাই ওয়েলকাম। গত 3 দিন ধরে আমার চ্যানেলে দুর্গাপূজা উপলক্ষে কিছু খাওয়া দাওয়ার রেসিপি শেয়ার পর্ব চলছে। আজ তার 4র্থতম দিন। বাঙালির উৎসব মানেই জমিয়ে আড্ডা দেওয়া আর সেই সাথে খাওয়া দাওয়া। তো বাঙালির উৎসব যখন, তখন বাঙালিকে কেবলমাত্র বাঙালিয়ানার খাবারই খায় এমনটা কিন্তু নয়, বরং আমার মনে হয় প্রত্যেক বাঙালি মাত্রই হচ্ছে ভীষণভাবে খাদ্যরসিক, ভোজন রসিক। পুজো পার্বণের দিনে বাঙালিরা বাঙালিয়ানার খাবারের সাথে সাথে কিন্তু অল্প বিস্তর চাইনিজ বা অন্যান্য বিদেশি রেসিপিও খেতে কম বেশি পছন্দ করে। কিন্তু আমাদের এই ব্যস্ততম বর্তমান যুগে আমাদের হাতে ভীষণভাবে সময় কম, আর আগেকার দিনের মতো আমাদের হাতে হাতে সাহায্য করে দেওয়ার লোক সংখ্যাও কিন্তু কম, যেহেতু আমরা বেশিরভাগই নিউক্লিয়ার ফ্যামিলিতে বাস করি। তো আমার সেই কারণেই মনে হলো যে তোমাদের সঙ্গে আজ এমন একটা কিছু রেসিপি শেয়ার করি যে রেসিপিটা বানাতে গিয়ে রান্নাঘরে অনেকখানি সময় দিতে হবে না, সাথে পুজোর আনন্দটাও যাতে মাটি না হয়, আবার পুজোর খাওয়া দাওয়াটাও যাতে জম্পেশভাবে করা যায়, সেই কারণেই আজকে এই রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি আজকে তোমাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করছি সেটা হলো চটজলদিভাবে বানিয়ে নেওয়া যায় এমনই একটা চাইনিজ প্রন রাইস রেসিপি। তোমরা এই রেসিপিটার সঙ্গে যে কোনো চাইনিজ সাইড ডিশ হিসাবে কিছু বানিয়ে নিতে পারো, সেগুলো তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে, সেগুলো তোমরা দেখে নিতে পারো। আমি ডেসক্রিপশন বক্সে সেই রেসিপিগুলোর লিঙ্ক দিয়ে দেবো, চাইলে সেগুলো তোমরা বানিয়ে ফেলতে পারো এর সঙ্গে চটজলদি করে। তো রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করো, আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে তোমাদের কাছে অনুরোধ রইল, প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর প্রত্যেক দিনের রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্টটা কিন্তু করো, কারণ কমেন্টগুলো, তোমাদের ভালো ভালো কমেন্টগুলো আমার কাছে কিন্তু ভীষণ মূল্যবান। তো চলো আজকের এই রেসিপিটা বানানোর জন্য আমরা সরাসরি রান্নাঘরের দিকে যাই। চাইনিজ এই প্রন রাইসটা বানিয়ে নেওয়ার জন্য প্রথমেই আমাদের যেটা করতে হবে সেটা হলো কড়াইতে 3 টেবিল চামচ যে কোনো সাদা তেল একটু গরম করে নিতে হবে। তেলটা হালকা গরম হয়ে গেলেই এতে আমি 1 টেবিল চামচ মতো রসুন কুচি দিয়ে কিছুক্ষণের জন্য সতে করে নেব। তারপরে দিয়ে দেব আগে থেকেই 100 গ্রাম চিংড়ি মাছে নুন মাখিয়ে রেখে সেই চিংড়ি মাছগুলো দিয়েও কিছুক্ষণ সতে করে নেব। চিংড়ি মাছগুলো হালকা রং ধরলেই সেগুলো তেল থেকে তুলে নেব। চিংড়ি মাছ কিন্তু বেশিক্ষণ ধরে ভাজলে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে, তাই সেটা আগেই তুলে নিতে হবে। এবার এই বাকি তেলেই আমি দিয়ে দিলাম 1 কাপ মতো জুলিয়ান কাট করে কাটা গাজর কুচি, তারপরে দিয়ে দিলাম বিনের কুচি, এরপরে দিয়ে দিলাম কিছুটা ক্যাপসিকাম বা বেল পেপার, যেগুলো আমি টুকরো করে কেটে নিয়েছিলাম। সেগুলো একটু হাই ফ্লেমে কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর ছড়িয়ে দিলাম সামান্য একটু নুন, তার সাথে দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো সয়া সস। সয়া সসেও কিন্তু নুনের ভাগ থাকে, তাই নুনের পরিমাণটা কিন্তু একটু বুঝে শুনে দিও। তারপর সমস্ত কিছুকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেবার পরে দিয়ে দিলাম 1/2 কাপ মতো স্প্রিং অনিয়ন কুচি বা পেঁয়াজ শাক কুচি। সেটাও একটু ভালো করে হাই ফ্লেমে বেশ খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করে নিলাম। সবজিগুলো কিছুক্ষণ নাড়তে নাড়তে যখন একটা ট্রান্সপারেন্ট ভাব আসবে, তখন আমি আগে থেকেই রান্না করা 2 কাপ দেরাদুন চালের ভাত আমি এতে দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম সেই সাঁতলে নেওয়া চিংড়ি মাছগুলো। এবারে সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তোমাদের কাছে দেরাদুন চাল না থাকলে তোমরা যে কোনো লম্বা দানার চালের ভাতও এতে ব্যবহার করতে পারো। রান্না করা ভাতটা ভালো করে মিশিয়ে নেবার পরে এবার আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ নুন। এবারে আবার খুব সাবধানে ভালো করে মিশিয়ে নিতে হবে এই ভাতটা সমস্ত সবজির সঙ্গে।
ভাতটা যেহেতু আগে থেকেই রান্না করা ছিল, তাই ভাতটা শুধুমাত্র সব সবজির সঙ্গে একটু নাড়াচাড়া করে ভেজে নিলেই এই রাইসটা তৈরি হয়ে যাবে। সবশেষে আরেকটু পেঁয়াজ শাক কুচি উপরে ছড়িয়ে দিয়ে গ্যাসটাকে অফ করে দিতে হবে। গরম গরম তৈরি চাইনিজ প্রন রাইস রেসিপি। যে কোনো চাইনিজ সাইড ডিশের সঙ্গে তোমরা এটাকে খেতে পারো। ডেসক্রিপশন বক্সে পুজো স্পেশাল পর্বের রান্নাগুলোর লিঙ্ক আমি দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম চাইনিজ সাইড ডিশের রেসিপি লিঙ্ক। তোমরা সেগুলো দেখে নিও। আজকের মতো